আমি রোস্টের মুরগিগুলো সাইজ করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি তেল দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই মুরগিগুলো যে রোস্ট হবে সেটা কী রোস্ট জানেন? ঝাল রোস্ট। আর এটা মিষ্টি রোস্ট হবে না, আজ হবে ঝাল রোস্ট। তাই আমি সুন্দর করে মুরগিগুলো ভেজে নিচ্ছি। এভাবে এক এক করে সব মুরগিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।